ওং পরমাত্মনে নম। শুনছেন শ্রীমদ্ ভাগবত পাঠ পঞ্চম পর্ব চতুর্থ স্কন্ধে ব্রহ্মার নিকট দুঃখ বিনাশ সংবাদ প্রদান ও তৎকর্তৃক শিবের আরাধন। মৈত্র কহেন পুন হে বিদুর শূন্য শূন্য যোগ দক্ষ যজ্ঞের কিবা ঘটে পরে অতীব উত্তম বাণী শুনিলে বুড়াবে প্রাণী। মক্ষ তাহে পায়ে সাধু নরে বীরভদ্র সেনাপতি লইয়া সেনা সংহতি দক্ষ ধ্বংস করি অনাসে দক্ষের কাটিয়া শির প্রমথের সহবীর আনন্দেতে গেলেন কৈলাসে। সতি দুঃখে সতীপতি আছেন দুঃখমতি সদা মুখে কোথা প্রাণ সতী কোথা গেলে পিতৃঘর দুঃখে নিতে নিরন্তর কেন বাম হলে মোর প্রতি বীরভদ্র হেন কালে লয়ে প্রমথের পারে প্রণমের শিবের চরণে যোগ্য দক্ষ যোগ্য ধ্বংস কথা শুনি দূরে যায় ব্যথা ক্রমে দুঃখ ত্যাজিলেন মনে। প্রজাপতি ব্রহ্মা আর ভগবান সারাৎসার অন্তর্যামী এই দুই জন দক্ষ যজ্ঞে নাহি গেল এই হেতু না দেখিল পূর্ব হতে জানে বিবরণ। রুদ্র অনুচরগণ লয়ে যত প্রহরণ নিস্ত্রিংস পট্টিস আর শূল পারিঘ মুদগার কত হেন শস্ত্র কত শত যার ঘাই দেবতা কুল সর্বাঙ্গত বিক্ষত ভূতহস্ত্রে পরাজিত ঋত্বিক সভ্য দেবগণ সব হয়ে অতিবভীত পলাইল ইতস্তত ক্রমে গিয়া উপনীত ব্রহ্মার সদন তার ঠাই জোড়ো করে অতীব আবেগ ভরে কহে যত দেব মুনি গণে কি কর কি পর প্রভু এ দুঃখ না পাই কভু এ পীড়া পাইনু সর্বজনে শিব করি অপমান যোগ্য অংশ নাহি দান তৃতীয় প্রাণ ত্যাজে অপমানে অপমানে মহেশ্বর পাঠাইয়া অনুচর যোগ্য না আসি মারে সবে প্রাণে দুঃখেরও কাটিল শিরে শ্রুহীন ভৃগুবীর ভগদেব হারায় নয়ন কাহার লইল প্রাণ ভঙ্গ করে যোগ্য স্থান পুষণের দন্ত উৎপাটন যোগ্য নাহি হলো শেষ সকলে পাইল ক্লেশ প্রাণনাশ হলো সব আকার পীড়ায় না বাঁচিয়ার হার কোহর কোপে বাঁচা ভার কার দেবে কর দেবে এর প্রতিকার এত কহি দেবগণ দেখায় অঙ্গ পীড়ন কার শিব কাহার চরণ কাহার ভাঙিল হস্ত কেহ বয় মহাত্রস্ত কার দগ্ধ হয় দুনয়ন কা কোন ঋষি জটাহীন কার নাহি অশ্রুচীন কার নাশা কার কর্ণ নাই কাহার চির চির কঙ্গ ক্ষত কোন ধীর দুঃখ সবে অধমুখে চাই ব্রহ্মা বিষ্ণু দুই জন জানিতেন বিলক্ষণ ঘটিবে এহন ঘটন সতী হল হর প্রাণ নিন্দা শুনি ত্যাজী প্রাণ কোপে দগ্ধ হল ত্রিভুবন সর্বশ্রেষ্ঠ মহেশ্বর জগত মঙ্গল কর দুঃখ করে তার অপমান প্রতি প্রাণ সেই প্রতি প্রতিপদে যার মতি কেমনতে শুনি রাখে প্রাণ মঙ্গলেরও অপমানে সেই রহে সেই স্থানে সকলেরও নিশ্চয় দুর্গতি দেব ঋষি শুনি সবে ভাব শিবে পুন পুন অসুতোষ দিবেন মুকুতি জ্ঞানেরও আধার তিনি প্রজাপতি মহামুনি দেবতার দুঃখ শুনি মনে সম্বোধিয়া দেবগণ ধীর বাক্যে পদ্মাসন কহিলেন মধুর বচনে অপরাধ যদি করে তেজস্বী পুরুষ বলে প্রতিশোধ তার নাহি হয় জানিবে দেবতাগণ চেষ্টা হয় অকারণ ফল তার অকল্যাণময় নামে তিমি হন হর সর্বশ্রেষ্ঠ যজ্ঞেশ্বর যজ্ঞে তার নাহি দিলে অংশ ঘটিবে অবশ্য দুঃখ মঙ্গল বিহনে সুখ যথার্থই তাহে যোগ্য ধ্বংস আমি ব্রহ্মা সুরেশ্বর জন্তু জীব মুনিবর কার সাধ্য চিনে মহেশ্বরে অসীম যাহার বল প্রলয় সে কোপানল কার সাধ্য তার কৌপহরে এক মনে সেই জনে ডাক দেব মুনিগণে ব্রন্ত্রণা হইতে পাবে ত্রাণ নাম তার আশুতোষ অল্প দূর হয় রোষ উধারিলে সুস্থ হবে প্রাণ প্রিয়ার বিরহে তার হৃদি দহে অনিবার মনে তার নাহি কোনো সুখ দেবমুনি গণ শুনো তাহার উপরে পুনরূঢ় বাক্য নিলে তার দুঃখ
এত কহি প্রজাপতি নিশ্চয় করিয়া মতি বুঝালেন, আপনার জ্ঞানে সান্ত্বনা কোনা করি হর, এই বিশ্ব চরাচর কার সাধ্য জিয়াখে নিজ স্থানে, রয়ে দেব আদিগণ হর সে কমলাসন, করেন সে কৈলাস গমন, কথা বসি মৃত্যুঞ্জয় প্রলয় যাহাতে হয় সহবার অভয় যে চরণ, জন্ম মন্ত্র যোগ আর ঔষধিতে সিদ্ধি যার তপস্বিধ সেই দেবগণ, কিন্নর গন্ধর্ব আর অপ্সরীরা রূপাধার, নিত্য থাকে কৈলাস ভবন সে কৈলাস শোভাকর, দেখিতে মনোভর শোভে কত বন উপবন, ছয় ঋতু একত্রেতে ভয় দিবস রেতে রবি শশী শোভিত গগন, গন্ধর্ব কিন্নর যত গাহিতে সে অবিরত, লতা গুল্ম কুঞ্জ সারি সারি সিংহ হস্তি এক স্থানে, রহে আনন্দিত প্রাণে ব্যাঘ্র মিঘ আনন্দ বিহারি, কেকারব নিনাদিত অলিকুল মুখরিত প্রদমত্ত ভ্রমর গুঞ্জন, প্লুতস্বর কোকিলের সুযুজন হিহগের নিত্য সেথা বহর বিজারি বিরাজিত, কৈলাস পর্বত যেন গজরূপে ধায় হেন, নির্ঝরের ধ্বনি আসে কানে পারিজাত দেবদারু কাঞ্চন অর্জুন তরু, শাল তাল তমাল আসনে তাম আম্র পণ্যা গোপারুল নীপ চম্পক বকুল কদম্ব সহ কুন্দনাগ ক্রুবেক আদি যত বৃক্ষ শোভে শত শত আছে সে থা পনস গুবাদ, স্বর্ণবর্ণ পদ্ম এলা মালতী কুঞ্জ কমালা মাধবী রলতা আর ফুল, ডম্বুর অসত্য হিঙ্গু ভূর্য বট আদি জম্বু বিয়াল মধু কব অনুকূল, সরোবরে শোভে কত পদ্ম আদি অগণিত কুমুদ কহলার বন্ধময়, বৃহঙ্গ কুজন সহ সেই গন্ধ অহরহ মোবায়ু সহ কৈলাসে তে বয়, কৈলাসের উপবনে যত জীব জন্তুগণে সর্বক্ষণ করে বিচরণ, বানর শূকর হাতি ভল্লুক সজারু জাতি মৃগ সিংহ ব্যাঘ্র অশ্বগণ, সরব গবয় উর্ণ কস্তুরি মৃগ গোকর্ণ মহিষতরক্ষ আদি যত, কৈলাস ভূমিতে তারা হয়ে সব হিংসাহারা মিলেমিশে থাকে অবিরত, সরোবর তীরে কত কদলী বৃক্ষ শোভিত মনোরম রূপে হয় তার, এই রূপ রূপ আর আর কোথাও না দেখিয়ার শিবভূমি শোভার আধার, এহেন গিরির পর বাস করে দিরং দিগম্বর উপনীত ব্রহ্মাদেবগণ, দেখি গিরি শোভাময় সকলে মোহিত হয় এরে সবে মিলিয়া নয়ন, দুই নদী মনোহর বহে বারি পুণ্যতর নন্দা অলকানন্দা নাম, বিষ্ণুপদ রেণু ছুঁয়ে গিরি শির পদ ধুয়ে পুত করে সেই বিশ্বধাম, তদুপরি শোভাকর রহে অলকানগর পার্শ্বে তার সৌগন্ধিক বন, সেই বনে মহেশ্বর হরিপ্রেমে দিগম্বর করে সুখে হরিয়ারাধন, অলকার কত শোভা জগতের মনোলোভা কার সাধ্য বর্ণিবারে পারে, অনন্ত সহস্র মুখে বর্ণিতে না পারে সুখে ত্রিলোকের শোভা হয় তারে, তাই হারে পয়ার ছন্দে সবে প্রবেশন সুখে অলকানগর, কত সাক্ষী করে সভা হেরে নিরন্তর চারিদিকে শোভা করে কত সরোবর, বন্দ্র সম কত মণি জলে নিরন্তর ব্রহ্মালয়ে দেবগণ অলকানগরে, নাহি দেখা পান সেই প্রভু দিগম্বরে সৌগন্ধিক বনে তবে করেন গমন, প্রবেশিয়া বনে সবে আনন্দিত মন, অদূরে দেখেন এক তরু ভয়ঙ্কর শতেক যোজন সেই হয় দীর্ঘতর, অসংখ্য যোজনে শাখা প্রশাখা বিস্তার ছায়াতে কৈলাস স্নিগ্ধ হয় অনিবার, নাম তার বট পশু পক্ষী শূন্য দেখিলে জীবের তাহে উপজয় পূর্ণ, যোগ প্রভাময় তরু তুর্মূল দেশে তার সমাসীন মহেশ্বর অন্তক আকার, ভীষণ মূরতি বটে তবু ক্রোধহীন স্নিগ্ধভাবে উপবিষ্ট বদন মলিন, সনকাদি করে স্তব গন্ধর্ব কিন্নর কুবের পূজয়ে তার শব্দ হর হর,
ললাটে কেঁপেছে চন্দ্র শারদ আকাশে, কিন্তু ম্লান বোধ হয় সতীর বিনাশে। তপস্বীর সমবেশ পরা মহাব্রতধারী, সকল ঐশ্বর্যময় দেখিতে ভিখারী, ঋষিশ্রেষ্ঠ হে নারদ সম্মুখে তাহার, জিজ্ঞাসেন ব্রহ্মজ্ঞান বিবিধ প্রকার, ব্রহ্মের মহিমাহর প্রকাশ এন সুখে, তাহাতে বিস্মৃত তাই রণহা সতী শোকে, অবরূপ ব্রহ্মবাণী নারদ সুমতি, শিবের নিকট বসি শুনেন সম্প্রতি। এইভাবে হিরিয়া তবে কমল আসন, দেবগণ সহ মিলি বন্দিলা চরণ, চদ্দবি সবার শ্রেষ্ঠ উঠিয়া সত্তরে, ব্রহ্মারে করেন নতি সুখে দিগম্বরে, সহসা দেবতা সহ দেবপদ্মজনী, কৈলাস ভুবনে হল উদয় যামনি। আশ্চর্য হইয়া যত মুনি সিদ্ধগণ, সকলে মন্দিলা সুখে ব্রহ্মার চরণ, শ্রেষ্ঠ হয়ে নিজ হর নামে প্রজাপতি, এই হেতুকণ ব্রহ্মা মহেশ্বর প্রতি, বিশ্রী প্রকৃতি বিশ্বের জনী জানি ভগবান, পুরুষ তাহার বীজ জ্ঞানের প্রধান, আপনি হয়েন প্রভু সবার কারণ, আপনি বেদবিধি পরব্রহ্ম জন, আপনি করেন সৃষ্টি পালন সংহার, আপনি দেন শিক্ষা যজ্ঞের আচার, আপনি ব্রতমন্ত্র হোম অনুষ্ঠান, আপনি ভক্তিমুক্তি স্বর্গের নিদান, এক কথা তব প্রতি মম মহেশ্বর, অনুগ্রহ শুন দেব হয়ে কৃপাপর, মায়াতে জন্মায় বুদ্ধি মায়াপর প্রাণামায়াপর, ইহাই হরির লীলা সবার গোচর, মায়ায় মোহিত হয়ে সংসার মাঝারে, বেদদর্শী হয় যারা বুদ্ধি অনুসারে, সাধুগণ তাহাদের নাহি ধরে দোষ, নিজ গুমে খুনে ক্ষমা করে নাহি করে রোষ, উপথিক হয় দেব দুঃখ প্রজাপতি, কেমনে তোমার তত্ত্ব জানিবে দুর্মতি, আপনি ফলদাতা হয়ে মহেশ্বর, না বুঝি করিল কার্য সেই দক্ষবার, আপনার নাহি জানি নাহি দিল অংশ, এই হেতু যোগ্যতার করিলেন ধ্বংস, যোগ্য সহ প্রজাপতি হইল বিনাশ, ভৃগ ভগ ভৃগ পূষা আদি দেব অঙ্গনাশ, সভাতে আছিল যত দেবমুনিগণ, সব অনুচর সবে করিল পীড়ন, দক্ষনাশে যজ্ঞনাশ শুন প্রজাপতি, কার্যনাশে ধর্মনাশ তাহাতে সম্প্রতি, অতএব কর কৃপা হে প্রভু শঙ্কর, যজ্ঞ সাঙ্গ কর গিয়া হয়ে যজ্ঞেশ্বর, কৃপা করি দাও দেব যজ্ঞে দক্ষের জীবন, উষা দেবে দাও দেব তাহার দশন, ভগদেবে দাও নাথ যুগল নয়ন, বিগুর পুনশ্চ হোক শস্য সুশোভন, অস্ত্র আর শিলাঘাতে দেব মুনিগণ, পাইয়াছে যে আঘাত হরতপ ধন, অনুগ্রহ করো সবে তুমি কৃপা করি, তা সবার স্বাস্থ্যপূর্ণ আছে যেন ফিরি, যোগ্য অবশেষে যাহা থাকিবে নিশ্চয়, তাহাই তোমার ভাগ শুনো মহাশয়, এবে প্রভু করো তুমি যোগ্য সমাপন, অগতির গতি তুমি হে যোগ্য নাশন, কৃপা নাহিকে যদি নাহি কৃপা করো নষ্ট ত্রিভুবন, ওর কর হে ত্রিপুরারি কৃপা বিতরণ, কর জুড়িয়া কত কহি কমল আসন, হইলেন স্থির তবে লই দেবগণ, অপরে কি ঘটে তাহা শুন হে বিদুর, শুনিলে সন্দেহ নাশ হইবে প্রচুর, এটি ব্রহ্মার নিকট দুঃখ বিনাশ সংবাদ প্রদান ও তৎকর্তৃক শিবের আরাধনা। দক্ষযজ্ঞ সমাপন মৈত্রেয় কহেন শুন বিদুর সুজন, যে মতে দক্ষের যজ্ঞ হয় সমাপন, ব্রহ্মার বচনে তুষ্ট হয়ে মহেশ্বর ক্রোধ ত্যাগে কহিলেন প্রফুল্লন্তর, আনন্দে মাতিয়া দেব কহিলেন যাহা, সুস্থির হইল শুনি দেব ঋষি তাহা, যাহা কহিলে ব্রহ্মা তুমি যুক্তিযুক্ত হয়, যজ্ঞের বিনাশ মোর অভিপ্রায় নয়, মায়া বসে বিমোহিত হয় যেই জন, আমাদের তাহাদের দণ্ড দিই আমি বিলক্ষণ, দক্ষ সহ মায়ামুগ্ধ ছিল যতজন, করিলাম মাত্র আমি তাদের শাসন, দক্ষ প্রজাপতি পুনলভুক প্রণাম, পুনর্বার হোক সেই যজ্ঞ অনুষ্ঠান, দক্ষের মস্তক দগ্ধ দারুণ দক্ষিণ অগ্নিতে, লভুক ছাগের মুণ্ড আমার বরিতে, মিত্র দেবতার চক্ষু লাভিয়া অবনি, দুঃখক যজ্ঞাংশ শিও ভগদেব মুনি, যজ্ঞ পিষ্টক ভোজি দেব দিনমণি, যজ্ঞমান অন্তে খাবে সেই শাস্ত্র মানি,
এই সব দেবতা যজ্ঞ ভাগ দিবে মোরে, যেসব দেবতা যজ্ঞ ভাগ দিবে মোরে, সুষ্ঠঙ্গে ভাবে তারা জানিবে অচিরে। অশ্বিনী কুমার আর সূর্যের কৃপায় অবশ্য ঋত্রিকগণ হস্তবাহু পায়, সাগের লইয়া শ্বশ্রু ভৃগতপভন, আমার আজ্ঞায় শ্বশ্রু কুরুক যোজন, সকলেই যজ্ঞ ভাগ করুক গ্রহণ, অবশেষে লব ভাগ শুন দিয়া মন। এত বলিয়া সুতোষ লই অনুচর সর্ব অনুরোধে যান যজ্ঞের ভিতর, যজ্ঞস্থলে গিয়া হর রাখিলেন পণ, সকলে সবার অঙ্গ করেন যোজন, ছাগ মুণ্ড লাভ করে দক্ষ মহাশয়, এতক্ষণে হইল তার চৈতন্য উদয়, গাত্রধান করি দক্ষ হিলিলেন হর, শান্ত মনে দেখিলেন তনু দিগম্বর, সতী দুঃখে দুঃখী সেই দেব মহেশ্বর, তথাপি হইয়া তুষ্ট দেন সবে বর, মহাদেবী হেরি দক্ষ করিল ক্রন্দন, তনয়ার মুখচন্দ্র হইল শরণ, দক্ষ রাজা ছিল পাপে কলুষিতবতী, হিরিয়া শিবেরে শুদ্ধ হইল তার মতি, অনুক্ষণ কালি তবে দুঃখ তৎপর, কর জড়ে মহাদেবে করিহিলা সত্তর, না বুঝিয়া নিন্দিত মা বুড়ো মতি, আমি নিজন বলি মরে দণ্ড দিলে তুমি, ব্রহ্মা বিষ্ণু রূপে তুমি হও একজন, এতক্ষণে জানিলাম তাহা বিলক্ষণ, অপরাধ করি হেন হয়ে হীন মতি, করিলাম আমি হেন পাপ কর্ম অতি, দয়াল বলিয়া তুমি করি ময়াদান, উদ্ধারিলে অধমেরে ইয়া দেহ প্রাণ, আশুতোষ নাম তব হইল সফল, আর কি বলিব তোমা নাহি মম বল, বেদ রক্ষা লাগি ব্রহ্মা সৃজিল ব্রাহ্মণ, আপনি গুরিশতার সর্বতা রক্ষণ, ধন্য ধন্য তুমি দেব সকলের সার, করিলাম প্রাণ ভরি পদে নমস্কার, হেনমতে দুঃখ গিরি করি গিরিশে স্তবন, আজ্ঞালয়ে যজ্ঞ পূর্ণ করেন আরম্ভন, পুরোহিত হরি নামে দিলেন আহুতি, আসিলেন তরা তথা গোলকের পতি, উপদশ দিক উপজিলা গরুড় বাহন, আসিলেন বিষ্ণুরূপে প্রভু নারায়ণ, শঙ্খচক্র গদা পদ্ম করিতে শোভন, ভকতজনের সদা হৃদয় রঞ্জন, বক্ষস্থল বরমালা লক্ষ্মী বামে বসি, মন্দ মন্দ হাসি মুখে পূর্ণিমা রশসি, বিষ্ণুরে হিরিয়া সবে করিয়া উত্থান, কায়মনে বা দর্ঘ করে সবে দান, রূপে উপজিল সব যজ্ঞের আগার, সকলে প্রণাম করে পদ বার বার, যজ্ঞকর্তা দক্ষ লয়ে পূজা উপহার, বিষ্ণুর সমীপে যান অগ্রহ সবার, শান্ত রূপে পুলি দক্ষ কহেন বচন, সৃষ্টি স্থিতি বিলয়ের তুমি কারণ, চিন্ময় তোমার রূপ অতি অপরূপ, উনাদিত তুমি দেব আনন্দ স্বরূপ, মায়াতে অশুদ্ধ তুমি শুদ্ধ স্বরূপেতে, কি বুঝিব ত বলিলা প্রণাম পতিতে, এত বলি দক্ষ বুঝি হরির চরণ, যথাস্থানে করিলেন আসন গ্রহণ, পর্ষদে বেষ্টিত সেই দেব নারায়ণ, লইলেন দক্ষ রাজা তাহার স্মরণ, করিলেন স্তবস্তুতি যথে কবিধানে, এক চিত্তে ভক্তিযুক্ত ঈর্ষাহীন মনে, পুরোহিত বড়ে উঠিল এ পূজাচার, মুখে হরি হরি ধ্বনি প্রশান্ত আকার, হরির দেখিয়া রূপ সুস্থ সবে হয়, আপনার মনোগত বাণী প্রকাশ হয়, ধন্য ধন্য তুমি দেব সবার কারণ, অভয় মোদের দাও হে মধুসূদন, নন্দির সাপেতে বুদ্ধি কর্মে হয় রত, না পারি জানিতে তোমা পুঁজি অবিরত, কৃপা করি তাহামাদের দাও হেনবর, পরিশুদ্ধ হয় তাহে মোদের অন্তর, কর্মেতে তাহাতে পাই তোমার চরণ, দাও দিনে হেনবর দেব নারায়ণ, এত বলি স্থির হন পূজিয়া চরণ, হরিরে পূজিতে পরে যায় সভাগণ, জন মনমত পূজালয়ে যত সভাজন, হরির সমীপে কহে মনের বচন, তুমি হরি ওরি সর্বশ্রেষ্ঠ সবার আশ্রয়, কিবা সাধ্য তব মূর্তি দেখিবে হৃদয়, ক্লেশাগার এ সংসার দুর্গম নিশ্চয়, কৃষ্ণ সর্বরূপে যম তাহাতেই রয়, সুখ দুঃখ কালে কালে তাহাতে প্রবেশ, মায়া মরিচিকা নাদ তাহাতে আভাস, শোক রূপ দানা দাবানল দহে নিরন্তর, কামবান মহাপীড়া তাহাতে গোচর, এহেন সংসারে জন্মে জীব ওই জীবগণ, কেমনে পাইবে তব যুগল চরণ, কৃপাময় দয়া করি করহ উপায়, সংসারের মায়ানাশ জীব যাহে পায়,
এত কি স্থির হন যত সভাগণ, হরি পূজা লাগি রুদ্র করেন গমন, করজোড়ি হরি গণ হরিরপতি, বরদ তোমার নাম বৈকুণ্ঠেরপতি, চতুর্বর্গ ফল মাত্র যুগল চরণ, যার লাগি মুনি করে তপ আচরণ, এত জানি আমি দেব চরণেরপতি, উন্মত্ত ভাবিতে মগ্ন রাখিয়াছি মতি, অজ্ঞ লোক নাহি বুঝি তোমার অন্তর, আমার অন্তর সদর্পে সর্বত্র বলে হীনাচার হর, যাহাতে না হয় যেন ক্রোধের উদয়, কর দেব এই কৃপা আমাতে নিশ্চয়, এত বলি করি বুঝি স্তব্ধ হন হর, অপরে বলেন পূজা ঋষি ভিগু বর, আর কি কহিব আমি কহিতে বচন, মায়া রই লীলা তুমি করো নারায়ণ, যেই মাহাত মায়াহামতে প্রত্য জ্ঞানের বিকাশ, তাহাতেই নাহি পাই তোমার প্রকাশ, যাহাই মায়ার মুক্ত হই ওহে নারায়ণ, বর দাও যেন রমা পাই দর্শন, সকলের শ্রেষ্ঠ তুমি হও সর্বধাম, করিলাম কায়মনে চরণে প্রণাম, এত বলি ভৃগুতপে হইলেন স্থির, শ্রীহরির পদ পূজা করে ব্রহ্মাধীর, ইন্দ্রিয়ের প্রগোচর তুমি নারায়ণ, ইন্দ্রিয়ে না হয় কভুতব দর্শন, ইন্দ্রিয়েতে লাভ মাত্র বস্তু মায়াময়, মায়ার অতি তুমি হও সুনিশ্চয়, জ্ঞানের আশ্রয়ে তুমি করিয়া আছো দান, পদার্থ ইন্দ্রিয় মাত্র তোমার প্রদান, হ্যান বোধ হবে যবে মুক্ত জীবগণ, নচেত কামনে তব হবে দর্শন, এত বলি ব্রহ্মা তপে হইলেন স্থির, তবে পূজা লাগি ইন্দ্র হয়ন বাহির। আজ এই পর্যন্তই, আগামী পর্বে শ্রীমৎ ভাগবতের চতুর্থ স্কন্ধে পরবর্তী অংশ শুনতে পাবেন। তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।